গেল কয়েক দশকে এমন বন্যা দেখেনি ভারতের উত্তরাঞ্চলের মানুষ। পানির স্রোতের ভয়াবহতায় আটকে উঠছেন অনেকে। কয়েকদিনের ভারী বৃষ্টিতে ভারতের দিল্লি, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ডে লাফিয়ে লাফিয়ে বাড়ছে পানির উচ্চতা। বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করছে রাজ্যগুলোর প্রতিটি শহর ও গ্রামে। পাঞ্জাবের রাজধানী চণ্ডীগড়, হরিয়ানা, রাজপুরা, ডেরাবেসি শহরে পানির উচ্চতা স্বাভাবিকের চেয়ে কয়েক ফুট উপরে অবস্থান করছে। এতে তলিয়ে গেছে অনেক বহুতল ভবনের বেসমেন্ট ও নিচতলাগুলো, পানির নিচে রাস্তাঘাট ও প্রধান সড়ক। এমন পরিস্থিতিতে নিরাপদ আশ্রয়ে পৌঁছাতে অনেকেই ব্যবহার করছেন কাঠের নৌকা। জরুরি সহায়তার জন্য ডাকা হচ্ছে সেনাবাহিনী ও উদ্ধারকর্মীদের। যমুনা নদীর পানি বইছে বিপদসীমার উপর দিয়ে। দিল্লির নিকটবর্তী পুরানো ব্রিজ পয়েন্টে রেকর্ড 206 মিটার ছাড়িয়ে গেছে পানির উচ্চতা। পানির তোরে তলিয়ে যাচ্ছে আশপাশের গ্রাম, যানবাহন ও বড় বড় স্থাপনা। বাদ যাচ্ছে না শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠানও। হিমাচল ও উত্তরাখণ্ডের বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। দীর্ঘ সময়ের অতিবৃষ্টিতে দেখা দিয়েছে পাহাড় ধস। এতে চাপা পড়েছে বাড়িঘর ও দোকানপাট। পাহাড় ধসের কারণে বন্ধ হয়ে গেছে সড়ক যোগাযোগ। আটকা পড়েছে কয়েক হাজার পর্যটক। তাদের উদ্ধারে জরুরি ভিত্তিতে যোগ দিয়েছে ফায়ার সার্ভিসের কর্মীরা। যমুনা নদীর পানি বাড়ায় দেশটির রাজধানী দিল্লি পানিতে তলিয়ে যাওয়ার শঙ্কা রয়েছে। এরই মধ্যে তলিয়ে গেছে সেখানকার রাস্তাঘাট ও নিম্নাঞ্চল। এমন পরিস্থিতিতে সবচেয়ে দুর্ভোগে নিম্ন আয়ের মানুষরা। অনেকে এরই মধ্যে বাধ্য হয়েছে বাড়িঘর ছেড়ে রাস্তায় আশ্রয় নিতে। চলতি সপ্তাহে দিল্লিতে স্বাভাবিকের চেয়ে 112%, পাঞ্জাবে 100% ও হিমাচলে 70% বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আগামী কয়েকদিন রাজ্যগুলোতে বৃষ্টিপাত থাকবে বলে পূর্বাভাস জানিয়েছে দেশটির আবহাওয়া বিভাগ। এতে শঙ্কা দেখা দিয়েছে পরিস্থিতি আরও বেগতিক হওয়ার। জাহানারা ভূঁইয়া, এখন বিশ্ব।